বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নষ্ট হয়ে যাওয়া ফোন মেমোরিকে একদম ঠিক করতে পারেন, নতুন করে দিতে পারেন শুধুমাত্র একটি কলকেট দিয়ে। তো বন্ধুরা, আপনারা কিভাবে এটি করবেন, নষ্ট হয়ে যাওয়া ফোন মেমোরিকে কিভাবে কলকেট দিয়েই ঠিক করবেন, তার জন্য বন্ধুরা আপনাদের দরকার পড়বে একটি কলকেট এবং বন্ধুরা আপনার নষ্ট হয়ে যাওয়া মেমোরি কার্ড। আর বন্ধুরা আপনার দরকার পড়বে এই যে একটি সুই, বাংলা ভাষায় আমরা সুই বলি, জানি না আপনারা কি বলেন। তো বন্ধুরা এই তিনটে জিনিস আপনাদের দরকার পড়বে। প্রথমটি হলো কলগেট, দ্বিতীয়টি হলো সুই এবং আপনার মেমোরি কার্ড। তো বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম কাজটি হলো যে আপনি এই যে আপনি কলকে সামান্য পরিমাণে একটু কলকেট, বন্ধুরা সামান্য পরিমাণে একটু কলকেট আপনার শুয়ে এই যে এভাবে আপনার শুয়ে লাগিয়ে দেবেন। এই যে দেখুন, এভাবে আপনার শুয়ে লাগিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, যে আপনার মেমোরি কার্ডকে হাতে নেবেন। আপনার মেমোরি কার্ডকে হাতে নেওয়ার পর এই যে বন্ধুরা আপনারা গোল্ডেন কালারের কিছু দেখতে পাচ্ছেন, 9টি লাইন, লম্বা লম্বা লাইন, এটি আসলে এক পিতল। তার জন্য বন্ধুরা আপনারা এই কলকেটটিকে এই পিতলের উপরে লাগিয়ে দেবেন। এভাবে এভাবে লাগিয়ে ঘষবেন। বন্ধুরা ভালোভাবে ঘষবেন, কারণ কারণ এটি খারাপ না, এটি আপনার ময়লা জমে গেছে, তার জন্য এটি খারাপ দেখাচ্ছে। ফরম্যাট মারছেন, ফরম্যাট মারা হচ্ছে না, মেমোরি কার্ড হয়তো সাপোর্ট নিচ্ছে না। তো বন্ধুরা আপনারা এভাবে এটিকে ঘষে দেবেন। বন্ধুরা আমি আপনাকে বলে দিই, আপনার মেমোরি যদি কোথাও ফাটা হয়ে থাকে, ভেঙে যায়, তাহলে কিন্তু এটা হবে না, আপনার মোবাইলে সাপোর্ট নিচ্ছে না। তাহলে আপনারা এই কাজটি করতে পারেন, এভাবে ভালোভাবে ঘষবেন। তারপর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটি রুমাল নেবেন, রুমাল কিংবা কাপড়, তারপরে রুমালের উপরে এভাবে রাখবেন, এভাবে রুমালটিকে মুড়িয়ে দেবেন, তারপরে এভাবে ঘষতে থাকবেন, এই যে এভাবে। তো বন্ধুরা একটু দেখি, হ্যাঁ বন্ধুরা আমি ঘুষে দিয়েছি। এবার বন্ধুরা এই মেমোরি কার্ডটি আপনার মোবাইলে অবশ্যই 100% গ্যারেন্টি সহকারে এই মেমোরিটি আপনার মোবাইলে সাপোর্ট নেবে। তো বন্ধুরা আপনাকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ইউটিউব শিক্ষককে, এবং বন্ধুরা তার পাশে থাকা বেল আইকনকে ক্লিক করতে ভুলবেন না, এর কারণে আমার নোটিফিকেশন কখনোই আপনাদের মিস হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে, আগামীতে এর চেয়েও ভালো কিছু আনার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।